প্রবলেমটা কোথায় একটুখানি পুরোপুরি বলো তো। কোমরের নিচ থেকে পায়ের তলায় ব্যথাটা চলে যায়। পা তলা অবধি ব্যথা, মানে নিচ মানে কোথায়? কোমরে? কোমরের নিচের দিকটা ব্যথা। হ্যাঁ হ্যাঁ, নিচের L4 S1 যাই হোক L4 S1 হাঁটু থেকে পায়ের তলা দিয়ে চলে যায়। পেছন দিকে ব্যথা। হ্যাঁ, তো এই ব্যথাটা কি করে হলো? ব্যথাটা ওই 5-6 বছর আগে পড়ে গেছিলাম পাখা লাগাতে, চেয়ারটা পড়ে সেই দিকে ব্যথাটা আস্তে আস্তে এখন যেন ব্যথাটা বেড়ে যাচ্ছে। এখানেই ছিল ব্যথাটা আস্তে আস্তে যেমন পায়ের তলা। না ওখানেও ব্যথা আছে তো? কোমরে ব্যথা? হাঁটা চলাতে অসুবিধা হয়? হ্যাঁ অসুবিধা হয়, একটু সময় বেশিক্ষণ দাঁড়ালে পায়ের তলা যেন শূন্য টাইপের ঝিম টাইপের ধরে যাচ্ছে। আচ্ছা, মানে সবসময় ঘুমানোর সময় ব্যথা থাকে? ঘুমানোর সময় ব্যথা, এমনি কাজ করলে ব্যথা? ব্যথা। আর তোমার তো বেন্ড হয়ে কাজ করার ব্যাপার আছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখে নিচ্ছি, তারপরে বলবে যে তুমি কেমন কি আছো। হ্যাঁ পাটা সোজা করো, শক্ত করবে না কোনো কিছু, তুমি নর্মাল করো, তুমি নর্মাল। পাটা ছোট বড় আছে তাই তো? ব্যাস ঠিক আছে, হয়ে গেছে। একদম ঠিক আছে, শক্ত করে কিন্তু তোমারই লেগে যাবে। আমার দিকে ঘুরে যাও, আমার দিকে ঘুরে যাও, এত টাইট না, দাঁড়া ঢিলে করো একটু। হ্যাঁ এইদিকে না, কোমরটা সোজা রাখো, ঠিক আছে। এবার একটু টাইট করো, জোরে নিঃশ্বাস নাও তো, নিয়ে ছেড়ে দাও, ছেড়েছ, আবার টাইট করবে। কোমরটাকে ঘুরিয়ে দিচ্ছে এটাকে না, আরেকটু পেছনের দিকে দাও, এটাকে সামনে দি, ব্যাস টাইট করো হাতটা। এবার নেমে হাঁটো তো, এবার দেখো ঠিক আছে, সরি বুঝে গেল। দুটো ভাগ করো তো, জোড়া করে হাতটা ভাগ করো, হাতটা ফাট করলো। এবার নেমে দেখো তো, হাতটা সাইডে ফেলে দাও, ভাই আওয়াজটা করিস দেখি। আচ্ছা এবার জোরে নিঃশ্বাস নিয়ে ছেড়ে দাও, ছেড়েছ? হ্যাঁ হ্যাঁ কি না বলো ভাই, শক্ত করলে আমার কিছু করার নেই, নর্মাল রাখবে। এবার জোরে নিঃশ্বাস নিয়ে ছাড়ো, নিঃশ্বাস নিয়েছ, ছেড়েছ, পিঠটা কত আরাম লাগছে, পুরো ফুরফুরা শরীর পেয়েছে। এবার নামো, এবার হাঁটো, কেমন লাগছে? দারুণ লাগছে তো? ওখানে একটু বলো যে আমার ভালো লাগছে বা দারুণ লাগছে, শুয়ে পড়ো আবার সাইডে, কোমরটাকে আবার একটুখানি এদিকে নিয়ে এসো, একটু ওই ধরনের কোমরটাকে একটু আলাদা হালকা সামনে নিয়ে এসো, ব্যাস। কি বলো তো, মাপ চোখ একটু উল্টো পাল্টা হলে না তোমার অসুবিধা নেই, তোমাকেও সেট করা কিন্তু জানো না তো আমারও। এই আচ্ছা, জোরে একটু নিঃশ্বাস নিয়ে ছেড়ে, আর শক্ত করবে না কোন জায়গায়। খাওয়া বের করে দিচ্ছি, ওইদিকে আসো, নাইট্রোজেন গ্যাস হবে, নাইট্রোজেন গ্যাস, ব্যাস। বেশি ঘোরাফেরা কোমর, নিঃশ্বাসটা নাও, ছেড়ে দাও, বুঝছে? হাতটা একটু টাইট করো, একটু, তোমার ঠিক আছে। এবার একদম হাঁটো। তুমি কেমন আছো? অনেক ভালো লাগছে, অনেক বেটার তো? অনেক বেটার, মানে এই করার পরে যতটুকু তুমি এসছিলে আর এখন দুটোর মধ্যে অনেক তফাৎ তো? অনেক তফাৎ। বাস ভাই
আর একটা জিনিস আছে, একটু বসো এখানে, বস। নর্মাল, শক্ত করবে না, কোনো ভয় নেই, শক্ত করে রেখেছো। শক্ত করলে কাজ করতে অসুবিধা হয় ভাই। ঠিক আছে, পিঠটা সোজা করো, বাস আজকে অবধি এইটুকু থাকবে। একটা থামসাপ দিয়ে দাও, যে এটা দৌড়াও, আবার দৌড়াও। এরকম দৌড়ানো যেত? কষ্ট ছিল তো? হ্যাঁ, বাস এবার একটু বলে দাও, দর্শক শুনতে চাই। দারুণ লাগছে, আগের থেকে অনেক বেটার তো? আগের মতনই যেন আগের লাইফে যেন ফিরে আসলাম।